এই গরমে সবাই কেমন আছেন? আশা করি ভালো নেই। তো যাই হোক, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন লিচু। হ্যাঁ, আমি আজকে লিচু আর আমের একটা অসাধারণ পুষ্টিকর হতে পারে বা গরমের জন্য একটা স্বস্তিদায়ক খাবার হতে পারে, যাই বলুন না কেন সেটা তৈরি করব। তো এটা গরমের দুপুরে অফিস থেকে ফিরে হোক বা দুপুরবেলা, এটা অনায়াসেই খাওয়া যায় এইভাবে তৈরি করে। তো প্রথমে আমি লিচুটাকে ছাড়িয়ে নেব। এই ফল এখানে আমি শুধু আম আর লিচু দিয়ে দেখেছি। এখানে আপনি যে কোনো ফল অ্যাড করতে পারেন, আঙুর, তারপরে কেউ যদি বলেন যে না শসা, অনেকে আছে আম খান না, বিশেষ করে যাদের সুগার আছে তারা আমটাকে এড়িয়ে চলেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, লিচু দিতে পারেন, শসা দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতন ফল অ্যাড করতে পারেন। আমি এটা দিয়ে দেখেছি আমার মা এইভাবে আমাদেরকে বানিয়ে দিতেন, আর আমরাও টপ খেয়ে নিতাম। তো যাই হোক, প্রথমেই লিচুটাকে ছাড়িয়ে নিই। আসলে কি বলুন তো, আমার মনে হয় মায়েদের হাতের রান্নার একটা অদ্ভুত স্বাদ থাকে। মারা যেভাবে যেমনভাবেই তৈরি করুক না কেন সেটা অসাধারণ হয়, কিন্তু আমরা তৈরি করতে গেলে সেই রকম টেস্টটা যেন পাই না, কোথায় যেন হারিয়ে যায়। তো যাই হোক, মায়ের মতন করে করার চেষ্টা করছি। প্রথমে লিচুগুলোকে ছাড়িয়ে নিলাম, তারপর আমগুলোকে ছাড়িয়ে নেব। এটা যেহেতু আমি একজনের জন্য করছি তাই আমি এক একটা দেখাচ্ছি। আপনারা যে কজন খেতে চান সেইভাবেই তৈরি করবেন। তো যাই হোক, চলুন প্রথমে আমি আম আর লিচুটাকে সুন্দর করে কেটে নেব, নিয়ে তারপরে দেখাবো কি করতে হবে, চলুন। আর গরমকাল মানেই ভাজাভুজি, একটু বেশি স্পাইসি এগুলো খেতে ভালো লাগে না। এই রকম ফল, একটু টক দই, এগুলো একটু হালকা খাবার, এগুলো খাওয়াটাও স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। তো যাই হোক, চলুন আমরা এটা বানিয়ে নিই। তো এবার আমি আমগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। আমার না এই আমগুলো ছাড়াতে ছাড়াতে তখনই খেতে ইচ্ছে হচ্ছিলো, মনে হচ্ছে যে না এক্ষুনি খেয়ে নিই, আর ভিডিও বানানোর দরকারই নেই। আম তো আমার খুব প্রিয়, আমি সব কিছুর মধ্যে আমই দেখতে পাই। তো যাই হোক, চলুন আমটাকে আগে কেটে নিই, দিয়ে এর মধ্যে এবার কি করব, ছোট ছোট করে লিচুগুলোকে ছাড়িয়ে নেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন লিচুটাকেও ছাড়িয়ে নিই। এবার কি করতে হবে, লিচুটাকে একটু ছোট ছোট করে আমের সাইজে কেটে নিতে হবে। সবগুলো সাইজ যদি একই হয় তাহলে খেতে অনেক ভালো লাগে, না তো একটা ছোট একটা বড় হলে কি হয় বলুন তো, একটা মুখের মধ্যে বেশি লাগে আর একটা মেল্ট হয়ে যায়, এরকম একটা ব্যাপার তৈরি হয়ে যায়। তাই চেষ্টা করবেন সবগুলো একই সাইজে কাটার জন্য। তো ঠিক আছে, চলুন লিচুগুলোকে আগে কাটা যাক। খুব চাপ, এত রসালো ফলগুলোকে না খেয়ে ভিডিও বানাচ্ছি অনেক ধৈর্য ধরে, জাস্ট কি কষ্ট বুঝতেই পারছেন যে মুখের মধ্যে দিতে পারছি না। আগে ভিডিও করতে হবে, তারপর খেতে হবে। আর ভিডিও করতে করতেই হোক বা রান্না করতে করতে কে এরকমভাবে খেতে ভালোবাসে সেটাও কমেন্ট করে জানাবেন। তো চলুন, এরপরে যেটা দেব, আমুলের আমি টক দই এখানে ইউজ করেছি। আমি এর মধ্যে কোনো চিনি অ্যাড করব না, যেহেতু আম লিচু দুটোই মিষ্টি। তো সেক্ষেত্রে আর টক দইটা আমি ফ্রিজ থেকে বের করেছি, ঠান্ডা আছে। তো চলুন টক দইটাকে মিশিয়ে নিই। এবার ভালো করে মেল্ট করতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। মিক্সিতে পেস্ট করে নিলে না কেমন একটা ভালো লাগে না, দই দই মতন, কিরকম একটা দইয়ের মতন পুরো মিশে যায়। আম আর লিচুর যে মুখে পড়বে সেটা পাওয়া যায় না, তাই আমি আমার মা এইভাবে তৈরি করে দিতেন। আর এটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দইটা লিচু আর আমের মধ্যে ভালোভাবে মিশে যায়, ঠিক আছে। তো দিয়ে এটা আপনারা চাইলে ফ্রিজে রাখতে পারেন, চাইলে সাথে সাথেও খেতে পারেন। আমি নিয়ে সাথে সাথে খেয়েছিলাম, আমি বেশি ঠান্ডা করে খাই না যেহেতু দইটা ঠান্ডা ছিল, আর লিচু আর আমটাও ফ্রিজে ছিল, সেই জন্য আপনারা চাইলে কিছু আধা ঘন্টা ফ্রিজে রেখে তারপরেও খেতে পারেন, ভালো লাগে। এবার এইভাবে নিয়েও আপনারা খেতে পারেন, এর মধ্যেও গার্নিশিং করতে পারেন। আমি একটা লিচু রেখে দিয়েছিলাম গার্নিশিং করার জন্য, সেটা আপনাদের ওপরে। আপনারা এর ওপরে একটু ডালিম ছড়িয়ে দিতে পারেন, সেটা যদি ভালো লাগে আপনাদের খেতে,
মানে ফলটা দিতে হবে টক দইয়ের সঙ্গে, যে ফলগুলো খেলে আপনাদের টেস্ট লাগবে সেইভাবেই এটা তৈরি করা যেতে পারে। আমি জাস্ট একটা ছোট প্রসেস এরভাবে দেখাচ্ছি আপনাদের সামনে। আপনারা যে যে ফল খেতে ভালোবাসেন বা ভাবছেন টক দইয়ের সঙ্গে এই ফলটা গেলেও ভালো লাগবে, তো আপনারা সেইভাবেও তৈরি করতে পারেন। এটা ভীষণ হেলদি, ভীষণ পুষ্টিকর, মানে খুব পুষ্টিকর একটা খাবার। আর গরমের দিনে এই খাবারগুলো সত্যি খুবই ভালো লাগে। আর এরকম যদি আমরা মানে একটা হাফ বাটির মতনও খেয়ে নিই, আমাদের অনেকটাই খাওয়া হয়ে যায়। আর অনেক ভালো, মানে ভালো খাবার আর কি, এটাতে কোনো অ্যাসিডিটি হওয়ারও কোনো চান্স নেই। তো ঠিক আছে, চলুন, আমার এটা হয়ে গেছে। তো এবার আপনারা চাইলে এটা ফ্রিজে রেখে খেতে পারেন, আপনারা চাইলে এটাকে এমনি এখনই খেয়ে নিতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি মনে করেন যে না, এই ভিডিওটাতে মানে এই রেসিপিটাতে আরও অনেক কিছু অ্যাড করা যেতে পারে বা এইভাবে করতে পারে, তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু প্লিজ কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ জিভটা সবার টেস্ট আলাদা আলাদা হয়, এটা আমি মানছি। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।